আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আজকে আপনাদেরকে 12 ভোল্ট 5 এম্পিয়ার একটি ব্যাটারি, কমপ্লিট ড্যামারেজ একটি ব্যাটারি আপনাদেরকে আজকে আমি রিপেয়ার করে দেখাবো। এই ধরনের ব্যাটারি আপনারা ফেলে দেওয়ার দিন শেষ। এইগুলো আমার ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। অবশ্যই আপনিও এই ব্যাটারিটা ঠিক করতে পারবেন। ইনশাল্লাহ আপনিও সাকসেস হতে পারবেন এই ব্যাটারিটা রেডি করে। কমপ্লিটলি ড্যামারেজ একটি ব্যাটারি আর কীভাবে রেডি করবো আপনারা ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। অবশ্যই আপনাদের অনেক কাজে আসবে। তো বন্ধুরা, এই হচ্ছে ব্যাটারির ভিতর সাইড। এটাকে আমি কেটে খুলে একদম ড্যামারেজ একটি ব্যাটারি আবার পুনরায় পারফেক্ট করতে সক্ষম হয়েছি। আপনারা ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। অবশ্যই এই ধরনের বাজে ব্যাটারি আপনারা ঠিক করতে পারবেন, নষ্ট ব্যাটারি ঠিক করতে পারবেন। তো প্রথম অবস্থায় আপনারা টিকনেসের নিচে কেটে ফেলবেন হেস্কো ব্লেড বাট সিস্টেম করে। তো দেখেন, কাটার পরে আপনারা এই অবস্থায় পাবেন ব্যাটারিগুলা। তো যখন কাটবেন খুব কেয়ারফুলভাবে কাটবেন যাতে কমপ্লিট সেলগুলা নষ্ট না হয়। সেলের উপরে কাটবেন। তারপরেও আমি যে সাইডে কাটছি, অর্থাৎ যে ব্যাটারির হলুদের উপরের যে পার্টটা আছে, এটা হচ্ছে নীল কালারের টিকনেসে আমি কেটেছি। কাটার পরেও একটু ব্যাটারি টার্মিনালের যে ইয়েগুলো আছে, ওই কানেক্টরগুলো আছে, এগুলা কেটে একটি কানেক্টর 3টি কানেক্টর হয়ে গেছে। কারণ উপরের যে সোল্ডারিং ছিল এই সীসার জ্বালার, এগুলা ছুটে 3 পার্ট হয়ে গেছে। তাই এগুলো আমি আবার সোল্ডারিং করে নিব। এখন আমি প্লেটগুলা মেপে দেখতেছি ঠিক আছে কি না। সব প্লেটগুলা কিন্তু ঠিক আছে, 2.0 করে বা 2.1 করে, অর্থাৎ 2 ভোল্ট ম্যাক্সিমাম 2 ভোল্টের ভিতরে থাকে এই প্রতিটা প্লেট। 6টি প্লেটের মধ্যে হচ্ছে 12 ভোল্ট, অর্থাৎ প্রতিটি প্লেটে 2 ভোল্ট করে থাকে, 2 ভোল্ট করে থাকে। এই দেখেন, আমি কাটার পরে কি করেছি, এইখান থেকে যে প্রতিটি সেলের মধ্যে উপরের সীসা ছিল এগুলা কেটে গেছে। প্রতি সেলের মধ্যে 3টি করে কানেক্টর বেরিয়ে আসছে। আমি এই 3টি কানেক্টর এখন আমি একত্রিত করব আবার, যাতে আমার সেলগুলা পারফেক্ট হয়ে যায়। আর ভিডিওটা লম্বা হয়ে যাবে, সেজন্য আমি আগে কিছু প্লেটের মধ্যে আমি একত্রিত করে নিয়েছি। এখন আবার যে ওই যে আমি আমার যে দিক দিয়ে আমি সোল্ডারিং করতেছি, ঠিক সেই দিক থেকে উপরের সীসাটা কেটে গেছে, সেজন্য 3 টুকরো হয়ে গেছে। এই 3টি পার্টকে আমি একত্রিত করতেছি। একটি নেগেটিভ অথবা একটি পজিটিভ হবে এখানে। তো যাক, তারপরে আমি এইটাকে সিরিজ করব, আপনারা দেখতে থাকেন। আর এই ধরনের নষ্ট ব্যাটারিগুলো আপনারা ফেলে না দিয়ে চেষ্টা করবেন প্রথম অবস্থায় এগুলা ব্যাটারি, যারা এই ব্যাটারিগুলার ডিভাইসের কাজ করেন, চার্জার লাইট বলেন, ফ্যান বলেন, আর যে কোনো ধরনের ডিভাইস, যে কোনো ধরনের এই ধরনের ব্যাটারি, অর্থাৎ বড় ব্যাটারি তো আমরা কাজ করতে পারবো না, আমাদের এই সামর্থ্য নেই। তো আমরা এই ধরনের 12 ভোল্ট ব্যাটারি, 6 ভোল্ট ব্যাটারি, 9 ভোল্ট ব্যাটারি, অর্থাৎ 1 এম্পিয়ার থেকে 9 এম্পিয়ার 10 এম্পিয়ার পর্যন্ত আমরা চাইলে কাজ করতে পারি। তো দেখেন, এগুলার সেলগুলা পারফেক্ট আছে। প্রতিটি সেলে 2 ভোল্ট করে দেখাচ্ছে, প্রতিটি সেলের মধ্যে 2 ভোল্ট করে দেখাচ্ছে। এখন আমি এইগুলা এখন কানেক্ট করে নিয়ে নিয়েছি, নেগেটিভ পজিটিভগুলা পারফেক্টভাবে দেখাচ্ছে প্রতিটি সেল। এখন আমি এই সেলগুলা কাটার পরে যে ডিসকানেক্ট হয়েছিল, এই ডিসকানেক্টগুলো আমি আবার কানেক্ট করছি, আর কিছু না। এখন আমি এগুলাকে আমি সিরিজ করব। প্রতিটি সেলের মধ্যে 2 ভোল্ট করে থাকে, যদি 6টি সেলের মধ্যে 12 ভোল্ট আছে। দেখেন, আমি সবুজ গ্রিন তার দিয়ে আমি এগুলাকে আমি প্রতিটি সেল 2 ভোল্টের অর্থাৎ 2 ভোল্টের সেলকে আমি সিরিজ করে 12 ভোল্ট করছি। তার অরিজিনাল যেভাবে ঠিক ছিল সেভাবেই করে নিয়েছি। আর উপরের পার্টগুলোতে আর কানেকশন করব না, শুধুমাত্র ব্যাটারির নেগেটিভ পজিটিভ টার্মিনালে কানেক্ট করব আমি। তো দেখেন, এইগুলো আমি মেপে দেখতেছি 2 ভোল্ট থেকে 4 ভোল্ট, 4 ভোল্ট থেকে 6 ভোল্ট, 6 ভোল্ট থেকে 8 ভোল্ট, 8 ভোল্ট থেকে 10 ভোল্ট, 10 ভোল্ট থেকে 12 ভোল্ট কীভাবে আমি সিরিজ করছি। অর্থাৎ একটির নেগেটিভ, একটির পজিটিভ, একটির নেগেটিভ, একটি পজিটিভ, এইভাবে করে আমি 12 ভোল্ট আগের যেভাবে ব্যাটারিটার কানেকশন করা ছিল ঠিক সেভাবেই আমি করে নিয়েছি। এখন আমি ট্রাই করব 12 ভোল্টের একটি ডিসি বাল্ব, 5 ওয়ার্ডের একটি 12 ভোল্ট ডিসি বাল্ব দিয়ে আমি ট্রাই করব এটার সেলগুলা বা এই কানেকশনগুলা ঠিক আছে কিনা, দেখি কতটুকু জ্বলে। হ্যাঁ, এটা কিন্তু 12 ভোল্ট আমি মেপেও পেয়েছি, পারফেক্ট জ্বলতেছে এবং ফুল
আলোতে 12 ভোল্ট জ্বলতেছে। এখন ব্যাটারিতে চার্জ নেই, তারপরেও ফুললি 12 ভোল্ট এম্পিয়ার একটু কম আছে। আমি পরে চার্জ দিয়ে দিব। ফুললিভাবে এলইডিটা জ্বলতেছে। এটা হচ্ছে 12 ভোল্ট 5 ওয়ার্ডের একটি ব্যাটারি। তো এখন আমি এই যে এইগুলো আছে দেখেন, এইগুলো আসলে কি নষ্ট ছিল, ওই যে কিছু কিছু প্লেটের উপরে জং ধরে গেছে, ওভারহিট হতো, এগুলা গরম হওয়ার কারণে এগুলাতে চার্জ কিছু কিছু প্লেটের মধ্যে চার্জ হতো না। কারণ কিছু কিছু প্লেট সুন্দর রয়ে গেছে, সিলভারের মতো রয়ে গেছে, আর কিছু কিছু প্লেট এখানের মধ্যে জং ধরে গেছে উপরের টার্মিনালের মধ্যে। ঠিক সেগুলো আমি এখন ওই যে দেখেন এইটার মধ্যেও জং ধরে গেছে। তো এইগুলা জং ধরার কারণে হিট আপ হয়ে যেত, সেই জন্য ব্যাটারিটা চার্জ হতো না। সেই জন্য আমি এই ড্যামারেজ ব্যাটারিগুলা খেটে ট্রাই করলাম এটা কতটুকু পারফেক্টভাবে রেডি করা যায়, আমি আপনাদেরকে দেখালাম। আমি নিজেও সক্ষম হলাম এটা ঠিক করতে, আপনারাও সক্ষম হবেন। এখন এই যে ব্যাটারি টার্মিনালের প্রতিটি সেলের যে সীসাগুলো আছে এইগুলো আমি কেটে ফেলতেছি, কারণ এটার উপরের যে আমি যে সোল্ডারিং করেছি এটাতে যদি ডিসকানেক্ট করে ফেলে নেগেটিভ পজিটিভ এখানে করে, তাহলে গরম হয়ে ব্যাটারিটা বাস্ট হয়ে যেতে পারে। সেজন্য আমি এগুলো কেটে ফেলতেছি, আর এগুলা কমপ্লিটলি কেটে ফেলবো, এগুলা কমপ্লিট উতরে ফেলবো। কারণ ব্যাটারির নেগেটিভ পজিটিভ টার্মিনালটা রেখে সবগুলো আমি উতরে ফেলবো, এগুলো আমার প্রয়োজন লাগবে না। কারণ যদি ব্যাটারির সেলের মধ্যে লাগে নেগেটিভ পজিটিভ এখানে হয়ে যায় তাহলে সমস্যা হবে। এখন এই যে হলুদ পাটটা আছে গড়বড়, এগুলো আমি কেটে ফেলবো। অন্যথায় যে আমি কেটেছি, কাটার পরে আমার তারগুলো আছে এখানের উপরে, এগুলো রেডি হবে না। তো দেখেন এগুলো আমি কমপ্লিট কাটার পরে ভিডিওটা লম্বা হয়ে যাবে, সেই জন্য শর্ট করে দিয়ে দিছি। আপনারা ভালো করে মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন। কত সুন্দরভাবে এগুলা সেলগুলা রেডি করে নিয়েছি আমি, পারফেক্ট হয়ে গেছে। আবার আমি টার্মিনালের মধ্যে লাগিয়ে চেক করব এইটার পারফেক্ট চার্জ এখনও আছে কি না, না কোনো ব্যাটারিটা গরম হচ্ছে, কিছুই হচ্ছে না। খুবই সুন্দরভাবে আমি এগুলা রেডি করতে একটু সময় গেছে আমার, অনেক কষ্ট হয়েছে, অনেক কষ্ট হয়েছে এইটা কাজ করতে, আমার অনেক সময় লেগেছে। আমিও অনেক কষ্ট করে আপনাদেরকে ভিডিওটা দেখালাম। আপনারা হয়তো ভাবতে পারেন টেনে শেষে ভিডিওটা দেখে নেই, না বন্ধুরা, আপনারা যে কোনো কিছু শিখতে হলে একটু ধৈর্য সহকারে ভিডিওটা পুরো দেখবেন। তো যাই হোক, কষ্ট করে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের কোনো ধন্যবাদ। এখন দেখেন প্রতিটি সেল কোন অবস্থায় আছে না আছে আমি এটা ট্রাই করতেছি, তারপরে লাগিয়ে নিব আস্তে আস্তে। আমি একটা কীভাবে আমি সিরিজ করে নিয়ে নেগেটিভ পজিটিভের সাথে আমি টার্মিনালের সাথে কানেকশন করেছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এখন দেখেন একটি নেগেটিভ একটির পজিটিভ, মনে করেন এখানে 2 ভোল্টের 6টি ব্যাটারি আছে, একটি করে আমি এটা নেগেটিভ পজিটিভ করে সিরিজ করে এটাকে আমি নেগেটিভ পজিটিভ করে টার্মিনালের মধ্যে নিয়ে এখানে আমি একত্রিত করেছি। তো এখন আমি ট্রাই করে দেখবো এটার চার্জটা ঠিক আছে নি। আমি যেহেতু একা ভিডিও করতেছি, এক হাতে ভিডিওটা ক্যামেরাটা আছে, এক হাতে আমার আমি এলইডিটা জ্বালানোর চেষ্টা করতেছি। যাই হোক, আপনাদের দেখানোর স্বার্থে এই কষ্টটা করতেছি। যদি কারো উপকার হয় এই ভিডিওটা দেখে, এই ধরনের একটি ব্যাটারি আপনারা নতুন কিনতে হলে এখন বর্তমান প্রাইস হচ্ছে 1100 টাকা হবে, 1100 টাকার মধ্যে হবে। আপনারা 1100 টাকা 1000 টাকা না কিনে ট্রাই করেন, কোনো কস্ট নেই, কোনো লস্ট নেই, আপনারা এই ব্যাটারিটা পুনরায় আবার রেডি করতে পারেন। আমি যেহেতু এইটাতে সাকসেস হয়েছি, আপনারাও পারবেন। আমি প্রায় এই ধরনের ব্যাটারি, আর এই যে কালো ব্যাটারিটা দেখতে পাচ্ছেন এটিও একটি স্ট্রং ব্যাটারি, ভালো ব্যাটারি। শুধু আপনারা লাইটটা কতটুকু জ্বলে না আসলে সেটা দেখানোর জন্য আপনাকে দেখাচ্ছি যে স্ট্রং একটা ব্যাটারি লাইটটা কিভাবে জ্বলতেছে এবং আমার কাজ করা ব্যাটারি এটাতে কিভাবে জ্বলতেছে। তো আমি এইটার জন্য আমি আপনাকে এইটা দেখানোর চেষ্টা করতেছি। যদিও কষ্ট করে আমি ভিডিওটা করতেছি, তবুও আপনাদের যদি একটু উপকার হয়, এই ধরনের ব্যাটারিগুলো ফেলে দিবেন না। আপনারা এই ধরনের ব্যাটারিগুলো একটু কষ্ট করে কেটে সেম জ্বলতেছে, দেখেন কোনো কমতি নেই। তো এই ছিল আজকের আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।